হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো আমাদের একটা বড় শিমুল গাছ, পুরানো শিমুল গাছ, সেটা কাটা হবে। সেই শিমুল গাছের কাটার দৃশ্য আমি আজকে আমি আপনাদের দেখাবো। এখন আমি মাঠে আছি, সেই শিমুল গাছ যেখানে আছে সেখানে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, সেই শিমুল গাছ কাটা শুরু হয়েছে। এই শিমুল গাছের বয়স অনেক অনেক পুরনো। এই শিমুল গাছ তেমন ফল হচ্ছে না এবং বড় হচ্ছে না, বৃদ্ধি পাচ্ছে না, তাই অবশেষে এই শিমুল গাছকে কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন তিনটি কুড়ুল নিয়ে সেই শিমুল গাছ কাটছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন মোহফাদ চ্যানেলের পর্দায়। এই যে জোর কদমে তারা গাছ কেটে চলেছে, গাছের গোড়ায় সজোরে আঘাত করছে সেই কুড়াল নিয়ে। দেখতে থাকুন সেই ভিডিও। এই শিমুল গাছ অনেক পুরানো বন্ধুরা, অনেক দিনের এই শিমুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, বড় শিমুল গাছ। গাছটি কাটা হচ্ছে এই কারণে যে গাছটির মধ্যে পোকা ধরে গেছে। এই যে অনেক পুরনো গাছ, ফলও হচ্ছে না। আর গাছটির সমস্যা হচ্ছে এই যে জমিতে যে ড্রেন দিয়ে জল নিয়ে যাওয়া হচ্ছে, সেই জল নিয়ে যাওয়ার খুব সমস্যা। এবং এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে সরিষা ছিল, সেই সরিষার অনেক ক্ষতি হচ্ছে, ফসল হচ্ছে না। আর অ্যাকচুয়ালি গাছটির অনেক পোকা ধরে গেছে, সেই পোকার জন্য গাছটি হয়তো ভবিষ্যতে মরেও যাবে, মরা অবস্থা। তাই গাছটি কাটা শুরু হয়েছে। বন্ধুরা, আপনারা দেখলেন সেই বড় শিমুল গাছ, প্রায় 20 থেকে 25 বছর সেই শিমুল গাছের বয়স হবে। অবশেষে সেই শিমুল গাছ প্রায় কাটার শেষ পথ। দেখা যাক অবশেষে কি হয়, সেই শিমুল গাছ কীভাবে কাটে এবং কীভাবে মাটিতে লুটিয়ে পড়ে। আপনারা সেই দৃশ্য দেখতে পাবেন এই মোহপাত চ্যানেলের পর্দায়। ততক্ষণ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। অবশেষে গাছটি কাটার শেষের পথে, কিছুক্ষণ পরে গাছটি হয়তো ভেঙে পড়বে, লুটিয়ে পড়বে মাটিতে। সেই দৃশ্য আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, গাছটি প্রায় কাটার শেষের পথ, শেষ প্রান্তে চলে এসছে। আর অল্প কাটলেই গাছটি মাটিতে লুটিয়ে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও। এই গাছটি হচ্ছে বহুত পুরানো গাছ। এই দেখতে পাচ্ছেন অনেকটা লম্বা রয়েছে, অনেক বড় লম্বা দেখতে পাচ্ছেন। অবশেষে দেখতে পেলেন বন্ধুরা, সেই গাছ মাটিতে লুটিয়ে পড়লো এবং গাছ কাটা সমাপ্তি হলো। সেই দৃশ্য আপনারা দেখতে পেলেন সেই মোহপাত চ্যানেলের পর্দায়। গাছটি খুব সজোরে মাটিতে লুটিয়ে পড়লো, দেখতে পেলেন সেই ভিডিও। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।